বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পর্যটন নগরী কক্সবাজারের যে আইকনিক রেলওয়ে স্টেশন, যেটি ঝিনুক শেপের এবং অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত সেই স্টেশন ভবনের সামনে দেখতেই পাচ্ছেন। এখানে একটি বড় স্পেস রাখা হয়েছে আর প্ল্যাটফর্ম কিন্তু ভিতরে, আর এই পাশটায় গাড়ি পার্কিং, বাস পার্কিং সহ বিভিন্ন পর্যটকদের জন্য বিভিন্ন আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই স্টেশনে। যা চকচকে অবস্থা। আর এই স্টেশন থেকে আমি আজকে যাচ্ছি ব্যস্ততম নগর ঢাকায়। তো চলুন ভিতরটা যাওয়া যাক।